Thank you. Thank you all viewers and students. বিজে ক্রিয়েটিভ একাডেমিক চ্যানেলের পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। ছোট ছোট সোনা বন্ধুরা যারা রয়েছে, আমাদের এই চ্যানেলের মাধ্যমে শিক্ষামূলক কিছু তথ্য তোমরা পাবে। লক্ষ লক্ষ চ্যানেল থাকা সত্ত্বেও আমরা কেনই বা আমাদের এই চ্যানেলের অবতারণা বিশেষ করে শিক্ষার দিকে উদ্যোগী নিয়েছি, তা একটা অভিনব প্রয়াস। তো যদি সমস্ত ভিডিওটা দেখতে হয় তাহলে অবশ্যই তার পূর্বে তোমাদের সবাইকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। আশা করি তোমাদের পরবর্তী সময় কাজে লাগবে। তো আজকের আমরা বিশেষ করে ছোট ছোট যারা ছাত্রছাত্রী রয়েছে, আজকের আমাদের শেখার বিষয় সাউন্ড অফ ভাওয়েল, অর্থাৎ ভাওয়েলের উচ্চারণ। আমি সবার উদ্দেশ্যে জানাই, আমাদের ইংরেজি যদি ভালো করে শিখতে হয় তাহলে প্রকৃতপক্ষে উচ্চারণে যাতে ত্রুটি না হয় সেদিকে একটু নজর দিতে হবে। আমি হাতে নাতে আমি তোমাদের দেখাবো, একটু ভালো করে নজর করো। একেবারে সম্পূর্ণ খাতায় ঘরোয়াভাবে তোমাদের কাছে উপস্থাপন করব। আমাদের যে ভাওয়েল এ, ই, আই, ও, ইউ প্রত্যেকটার উচ্চারণ কিভাবে ভেরিয়েশান হয় বা চেঞ্জ হয়, আর সে অনুযায়ী প্রয়োগও দেখবে তোমরা, খুবই ভালো লাগবে। একটু একটু করে প্রত্যেকটা ভিডিও মন দিয়ে দেখো এবং প্রয়োজন বোধে খাতায় তুলে নাও। আর যদি কোনো কিছু জানার থাকে আমার এই কমেন্ট বক্সে জানাবে কিংবা হোয়াটসঅ্যাপে জানাবে। এই মোবাইল নম্বরটাই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর। তো চলে আসি আমরা এখন যেটা আমাদের শেখার পালা, সেটা হলো সাউন্ড অফ ভাওয়েল। আমাদের এই 5টি ভাওয়েলের সাউন্ড কিভাবে হবে সেটুকুন আমাদের দেখতে হবে। তো আজকের আমরা সরাসরি খাতা কলম নিয়ে বসে পড়ি। আমরা প্রথমে আসি এ। তো এই অক্ষরটি আমরা যে লিখলাম, এই অক্ষরটিতে এর যদি উচ্চারণ আমরা ধরি এ, তাহলে সেক্ষেত্রে তার উচ্চারণ এ থেকে আমরা প্রয়োগ ঘটাতে পারি। যেমন ধরে নাও ব্যাট, এই ব্যাটের উচ্চারণে আছে ব্যা, ব্যাট কথাটি উচ্চারণ আছে। এবার এর উচ্চারণ যদি আমরা ধরি অ, তাহলে সেক্ষেত্রে কি করে প্রয়োগ হবে? যেমন ধরো বল, বল তো জানো তোমরা, তাই এর উচ্চারণ বল। এবার এর আরেকটি উচ্চারণ আছে, ভালো করে প্রত্যেকটা স্বরবর্ণ অর্থাৎ ভাওয়েলকে ভালো করে চিনে নিতে হবে। এ উচ্চারণ এ, যার ব্যবহার আছে যেমন রে, রে মানে কি রশ্মি, এই রেতে এ আছে। তাহলে আমরা এ থেকে এই 3টে উচ্চারণ বা সাউন্ডকে আমরা ব্যবহার করতে পারি। ভালো করে দেখে নাও এ থেকে। তো আমরা এই সাউন্ড অফ ভাওয়েল প্রথমে আমাদের লিখে দেওয়া উচিত ছিল। তো সাউন্ড অফ ভাওয়েল, তো এবার আসছি আমরা এরপরে ই। তো এই ই শব্দটি, ই অক্ষরটিতে উচ্চারণ আসবে এ। যখন এ উচ্চারণ দেখাচ্ছি আমরা, তখন আমরা প্রয়োগ ঘটাতে পারি টেন, টেন।
ট একার দন্ত ন এ, দেখতে পাচ্ছ। এরপরে আছে দীর্ঘই, অর্থাৎ ইতে দীর্ঘই হবে, দীর্ঘ ই উচ্চারণ। তো সেক্ষেত্রে কি আমরা প্রায় ঘটাতে পারি, কে ই কি, দেখতে পাচ্ছ। এরপর আমরা যদি ধরি ই থেকে হর্ষইও হতে পারে, তাহলে আমরা সেক্ষেত্রে ইতে বলো তো তোমরা কি জানো, ই থেকে কি হবে? তো আমরা 11 করতে পারি। তাহলে এক্ষেত্রে আমরা 3টি উচ্চারণ আমরা ই থেকেও পেতে পারি। এরপরে আমরা আসছি আই। আইর উচ্চারণটাকে যদি আমরা ধরি হর্ষই, তাহলে আমরা এখান থেকে ধরতে পারি প্রয়োগ যেটা ইল, হিল। এছাড়া তো আছে ফিস, এ ধরনের হতে পারে। তো এরপরে আসছি আমরা আই থেকে এ বা আ। তো এই আটা উচ্চারণ এবং প্রয়োগ যেমন আসছি আমরা ষাট, SHIRT, ষাট, এক্ষেত্রে আই উচ্চারণ হবে। এরপরে আমরা আসছি শুধু মানে আইর উচ্চারণ সরাসরি আই, আ হর্ষই আই। এখান থেকে আমরা পেতে পারি ধরো 9, NINE, 9। এছাড়া আছে আমাদের ফাইন ইত্যাদি অনেকেই তোমরা পরবর্তীকালে পাবে, অনেক শব্দ তোমাদের কাছে উপস্থিত হবে। তো এক্ষেত্রেও আমরা 3টি উচ্চারণ দেখতে পাচ্ছি, আই থেকে হর্ষই, আইর উচ্চারণ আ, আইর উচ্চারণ আই। এরপরে আমরা আসব ও, ভাওয়েল 5টার মধ্যে একটি হলো ও। ওর উচ্চারণ থেকে সরাসরি আমরা ও, যেখান থেকে আমরা পাবো হোম, HOME, হোম। হোমের উচ্চারণ থেকে আমরা মোটামুটি প্রয়োগটা দেখতে পারি, ওর উচ্চারণ। এছাড়া আছে আ, আর উচ্চারণ, তা থেকে যেমন পাবো ডাব, DOV, ডাব। এছাড়া লাভ, তোমরা বভিতি শব্দ, প্রচুর শব্দের সম্মুখীন হবে। অর উচ্চারণ অ, ওর উচ্চারণ অ, যেমন আছে কট, COT, কট, দেখতে পেয়েছ, COT, কট। তারপরে ডগ, অনেক অনেক শব্দ তোমরা পাবে। তো মোটামুটি ওর উচ্চারণ ও পেলাম, আ পেলাম এবং অ পেলাম। এখানেও 3টে উচ্চারণের ভেরিয়েশন আছে। এরপরে আমরা পাবো যেটা আছে শেষ 5টি অক্ষরের ইউ। ইউর উচ্চারণ আমরা ইউর মতোই ধরতে পারি, ইউর উচ্চারণ। সেক্ষেত্রে ইউনিয়ন, ইউনিটি প্রভৃতি আসবে। তারপর মাঝে উচ্চারণ টিউব, টিউন, বিভিন্ন শব্দ আসবে। তাহলে এরপরে থাকছে আমরা ইউটা, তাহলে ইউর মতো উচ্চারণ, আবার ইউটা আবার আর মতো উচ্চারণ, আ। তা সেক্ষেত্রে এই আটা ছোট্টবেলা থেকেই তোমরা শিখেছ। আমব্রেলা, সান, মাঝের শব্দ সান, আবার আমব্রেলার প্রথমে ইউ, আম, UMBRELLA, আমব্রেলা। তাহলে স্পষ্টভাবে দেখতে পাচ্ছ মোটামুটি এই ভাওয়েলের উচ্চারণটাকে যদি সঠিকভাবে না জানা যায়, তাহলে কিন্তু উচ্চারণের পরবর্তীকালে ঘাটতি ঘটবে। উচ্চারণের ঘাটতি ঘটলে সমস্ত ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হবে। তাই ভাওয়েলের প্রত্যেকটা ভালো করে জেনে নেওয়া অবশ্যই আমাদের প্রয়োজন।
কারণ পরবর্তীকালে যে আমাদের মাত্রাগুলো আমরা শিখব, হ্যাঁ, আকার, হর্ষইকার, দীর্ঘইকার, হ্রস্বকার, দীর্ঘকার, হ্যাঁ, প্রভৃতি যে মাত্রাগুলো, এই যে 5টি স্বরবর্ণ, এই 5টি স্বরবর্ণ থেকেই কিন্তু উৎপন্ন হয়েছে। তাই স্বরটাকে অর্থাৎ ভাওয়েলটাকে যদি ভালো করে না জানা যায়, পরবর্তীকালে উচ্চারণে কিন্তু বিঘ্ন অবশ্যই ঘটবে। ব্যঞ্জন অবশ্যই আমাদের জানতে হবে, অর্থাৎ কনসোনেন্ট আমরা নিশ্চয়ই জানব, কিন্তু তার থেকে বেশি জরুরি আমাদের এই স্বরবর্ণ। কারণ স্বরবর্ণ দ্বারাই সমস্ত উচ্চারণ কিন্তু করা হয়ে থাকে স্বরবর্ণের সহযোগিতায়। তো এতক্ষণ আমরা ভাওয়েলের সাউন্ড, অর্থাৎ সাউন্ড অফ ভাওয়েল নিয়েই আমরা এতক্ষণ আলোচনা করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগেই থাকে তাহলে আশা করি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ধন্যবাদ।